আহান, ওর কোনো ইচ্ছা নেই, ও পাশে বালিশ ফালিশ গুলো দেখছে। আহান, এই না না, এটা মুখে আওয়াজ করলো। কি কি করছো? হ্যাঁ, কি তোমার বদমাশি কিন্তু বাড়ছে দিন দিন। হাই তুলছে, ঘুম নেই চোখে। না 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 না, এই এই কি, এই কি হচ্ছে, কি হচ্ছে? একটা দেখো, তোলো তোলো, প্লিজ প্লিজ আহান, প্লিজ। দেখি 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 দেখি। তোমার কি তোলার ইচ্ছা নেই? দেখো বাবা, ঢেকুর তোলানো কঠিন ব্যাপার। ওকে ঢেকুর তোলানো আর হাতিকে কি জাঙ্গিয়া পরানো একই জিনিস। ও বিন্দাস আছে, ও মানে তুলবেও না, কিছুই না। দুটো কাঁধে হাত দিয়ে, অন্য সময় হাত দুটো জয়েন্ট করে দেয়, এখন সেটা করেনি। তোল, ও নেমে গেছে ঠিক। কি রে, তুই বিন্দাস আছিস? কতক্ষণ ধরে তোকে পিঠের টপর টপর চপর চপর করা হবে? ও দেওয়াল ফেওয়াল দেখে যাচ্ছে মনের সুখে। কি হয়েছে? আবার এদিকে তাকাচ্ছে। বাবাই তুলে দিল। ছেড়ে আর তুললো না রে, বাবাই তুলে ফেললো। এবার ওর পিছন দিকে দেখা যায়।